ওরা তোমার কাছে আসবে বলে খুব কান্নাকাটি করছিল। ওদেরকে তো কেউ আসতে দিচ্ছিল না। আগে থেকে আসতে সাবধানে। মা, তুমি কোথায় চলে গেছিলে আমাদের ছেড়ে? মা কোথায় গেছিলে? ও তোমরা এখানে সবাই মিলে আদিক্ষেতা করা হচ্ছে। সংসার শুদ্ধ লোককে হাসিয়ে এখন রঙ্গ করা হচ্ছে। সেজি বউ, ছোট বউ, তোমরা এসে এখানে চোখের জল ফেলছো, আর বড় বউ কি একা গোষ্ঠীর হেসেল সামলাবে? বলি ডাল চচ্চড়ি কিছু জুটবে নাকি শুকনো ভাত খেয়ে বেরোতে হবে? বাড়ির দুপুর দিয়ে কি যাচ্ছে দেখছিস না তুই? বাড়ির যে এমন অবস্থা চলছে তার জন্য কি আমরা দায়ী? কিছু হলো না হলো, আজ গলায় দড়ি কাল আফিম, না না না, এসব আর কতদিন চলবে বলো তো? এবার বরং তুমি তোমার মানি পরিবারকে নিয়ে অন্য একটা আলাদা ব্যবস্থা দেখলে তোমাদেরও শান্তি আমাদেরও শান্তি। কি বলে চলেছিস তখন থেকে বলতো? তা ওই হারামজাদা ডাক্তার যখন যা নয় তাই টিপ্পনি কাটছিল তখন তাকে থামাতে পেরেছি? বাড়ির বউ মরতে চেয়েছিল না মারতে চেয়েছিল? হতো আমার পরিবার ঘাড় ধাক্কা দিয়ে গঙ্গার ধারে বসিয়ে দিয়ে আসতো, আর মুখে আরো খানিক আফিম বুঝে দিয়ে আসতো। আরে পেভা, দেখো বরদা, আমার উপর চিৎকার করে সত্যিটাকে মিথ্যে করা যাবে না। আর বাচ্চাগুলো এবার কি শিখছে? কি গলায় দড়ি দেওয়া, অশান্তি করা। আচ্ছা মেজদা, তোমার ঘোড়া তার চাট আমরা কেন খাবো? আমার জন্য কাউকে কোনো ঝামেলাই আসবে না। আমি ভিন্ন হয়ে যাব। মায়ের কথা মাথা পেতে নিয়ে বিয়ে করেছিল, আমার জন্য সংসারে অন্য লোকেরা কেন ভোগ করছে? ভাইদের কথায় ভিন্ন হয়ে যাব। এই পেভু, না বটে, আমি সংসারে ঝামেলা ডেকে নিয়ে আসি। আমি যদি এইসব ছেড়ে চলে যাই তাহলে সবাই শান্তিতে থাকবে। দিদি, মা বোধহয় অনেকদিন ঘুমায়নি না কেন? তুই করে না মাকে ঘুমোতে দেখেছিস? আমরা যখন রাত্রিরে ঘুমাই মা তো তখন আলো জ্বেলে বই পড়ে, আর সকালবেলা তো মাই আমাদের ঘুম থেকে তুলে দেয়। তাহলে আমরা কখন ঘুমোই? আমরা পড়তে বসি, মা তো রোজ সকালে আমাদের পড়তে বসতে বলে। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ভাগ করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবকিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলে মেয়ে গুড়িয়ে আছে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চায়, কোনখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই। ভয় পেয়েছো? ভাবছো এলেম কোথা? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা।